তো চলুন বন্ধুরা, আজকে একটা হোম থিয়েটার সারাবো। তো এখানে হোম থিয়েটারের খুবই কমন প্রবলেম এইটা, কিন্তু একটু ইউনিক প্রবলেম। তো চলুন দেখে নেব। মানে এই ক্ষেত্রে বেশিরভাগই আইসি চেঞ্জ করা হয়, কিন্তু এইটার ক্ষেত্রে এটা হয়নি। তো চলুন, একটু ইউনিক প্রবলেম, ভিডিওটা পুরোটা দেখবেন অবশ্যই। দেখুন, এখানে স্পিকারটা ভিতরের দিকে ঢুকে যাচ্ছে। তো এই ক্ষেত্রে হয় বেশিরভাগ কি আইসিটা খারাপ হয়, কিন্তু এটার ক্ষেত্রে হয়নি। তো চলুন, আগে তো বলে দিলাম কি এইটার ক্ষেত্রে আইসি খারাপ হয়নি, কিন্তু আমি প্রথমে আইসিও চেঞ্জ করেছিলাম। তো চলুন, আপনার ক্ষেত্রে না এটা হয়, আপনি প্রথমেই স্টেপ বাই স্টেপ যদি প্রবলেমটা ফলো করেন, তো অবশ্যই আপনিও আইসি চেঞ্জ করার আগেই বুঝে নিতে পারবেন কি এটার প্রবলেমটা অ্যাকচুয়ালি কোথা থেকে। তো অনেক ক্ষেত্রে আমি এই প্রবলেমগুলো দেখেছি, কিন্তু এটা লাস্টের দিকে ধরা পড়ে কি এটা আইসি খারাপ নয়, অ্যাকচুয়ালি অন্য কোথাও থেকে প্রবলেমটা হয়েছে। তো সেক্ষেত্রে ওটাই এবারে দেখে নেব। তো এখানে দেখুন, যেটা কমন, এটাই আমাদের হোম থিয়েটারের সাবউফারের আইসিটা। তো এই ক্ষেত্রে আমি আগে টেস্ট করিনি কি এখানে দেখুন, হোম থিয়েটার শুধু মোস্টলি আমরা যেটা করি কি হোম থিয়েটারের বেসটা নিয়ে আসে, সেখানে আমি যা টেস্ট করার করি। তো সেই ক্ষেত্রে এখানে একটা স্পিকার মানে বেসটার স্পিকার ভিতর দিকে টানছে, মানে এখানে ডিসি ভোল্টেজ আসছে, যেটা আউটপুট এখানে স্পিকারের লাইন, সেখানে ডিসি ভোল্টেজ আসছে। মানে এই যে 20-30 আইসি এখানে যেটা থাকে, সেটা হচ্ছে মোস্টলি প্লাস মাইনাস ভোল্টেজ দিয়ে কাজ করে, মানে একটা 12 মাইনাস, একটা 12 প্লাস, আর একটা গ্রাউন্ড। তো সেই ক্ষেত্রে এই যে স্পিকারের পর্দাটা ঢুকে যাচ্ছে কিংবা বেরিয়ে যাচ্ছে, এই ক্ষেত্রে হয় কি যে প্লাস আর মাইনাসের মধ্যে যে কোনো একটা ভোল্টেজ এই স্পিকারের আউটপুটে চলে আসে। তো সেই ক্ষেত্রে এই প্রবলেমটা দেখা যায়। তো আমার ক্ষেত্রে হয়েছে কি এখানে প্রথমের দিকে আমি তো অতটা দেখিনি, কিন্তু এবার আপনার দিকে আমি দেখাবো কি এটা যখন আমি ভোল্টেজটা আমি এখন মাপার চেষ্টা করব কি এখানে আর কোথাও কোনো ডিস্টার্ব আছে কি না। তো তখন আমার নোটিশ পড়লো কি এখানে দেখুন বাকি আইসিগুলোতেও প্লাস ভোল্টেজ একটা আসছে, যেটা হচ্ছে স্পিকারের আউটপুট। দেখুন, স্পিকারের আউটপুটটা নিচের দুটো পিন যেটা আছে ওটার মধ্যে, যেটা হচ্ছে একদম ডান দিকে, সেটা হচ্ছে স্পিকারের আউটপুট। মানে বলতে পারেন এটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর পিন, এই 4 নম্বর পিন এখানে আউটপুট। ঠিক আছে, এখানে 5টা পিন, তার মধ্যে 4 নম্বর পিন এখানে আউটপুটের জন্য। এখানে দেখুন, আপনি নোটিস করবেন মাইনাস ভোল্টেজটা এখানে মিসিং আছে। এখানে যে ডিসি ক্যাপাসিটার আছে দুটো, সেখানে মাইনাস ভোল্টেজটা এখানে মিসিং আছে। তো মাইনাস ভোল্টেজ অবশ্যই এখানে একটা দরকার, কেন প্লাস মাইনাস ভোল্টেজ নিয়েই এই আইসিটা কাজ করে। এই ক্ষেত্রে মাইনাস ভোল্টেজ মিসিং হলে আইসিতে মাইনাস ভোল্টেজ আসে না, আর সেই ক্ষেত্রে প্লাস ভোল্টেজটাই পুরো এখানে আউটপুটের যে স্পিকারের পয়েন্টটা থাকে সেখান থেকে বেরিয়ে যায়। তো এই জিনিসটা আপনি কিভাবে বুঝবেন? এই ক্ষেত্রে তো আমার প্রবলেমটা আমি এখানে লাস্টে দেখলাম, মানে আইসি আমি পাল্টাবো রেডি, আমার সন্দেহ হলো কি এই বাকি আইসিগুলো চেক করে নিই, সেই ক্ষেত্রে এই সন্দেহটা এসেছিলো। কিন্তু আপনি আগে থেকে কি করে বুঝবেন? তো এই ক্ষেত্রে আপনাকে আগে থেকে বুঝে নিতে হবে কি বাকি সব আইসিগুলোর আউটপুট পয়েন্টে আপনাকে চেক করে নিতে হবে, অথবা এখানে যেই ক্যাপাসিটারটা আছে সেইটাতে প্লাস মাইনাস ভোল্টেজ প্রেজেন্ট আছে নাকি সেটা দেখে নিতে হবে। তো এই ক্ষেত্রে আমি এখন দেখছি মাইনাস ভোল্টেজটা এখানে নেই। তো এই দেখুন, এখানেও প্লাস ভোল্টেজ চলে আসছে, এখানে অ্যাকচুয়ালি মাইনাস ভোল্টেজ থাকার কথা, কিন্তু এখানে প্লাস ভোল্টেজ চলে আসছে। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন? তো প্রবলেমটা হচ্ছে কোথা থেকে হতে পারে? প্রবলেমটা এখানে দেখুন, ট্রান্সফর্মার আছে আর ডায়োড আছে, আর মাঝখানে ক্যাপাসিটার, মানে ক্যাপাসিটারে এখানে যেই ভোল্টেজটা আছে সেইটা এখানে স্টোর হয়। তো ক্যাপাসিটার খারাপের ক্ষেত্রেও হতে পারে, একটা ক্যাপাসিটারের ভ্যালু কমে গেলে হতে পারে, কিন্তু এতটাও নয় যে মাইনাস ভোল্টেজই মিসিং হয়ে যাবে। এখানে পুরো প্লাস ভোল্টেজ চলে আসছে, কিন্তু মানে মাইনাস ভোল্টেজ থাকার কথা, এখানে প্লাস ভোল্টেজ চলে আসছে। তো সেই ক্ষেত্রে প্রথমত তো খুব বেশি চান্স থাকে ডায়োড থেকে, আর এই ট্রান্সফর্মার থেকেও থাকতে পারে, কিন্তু ট্রান্সফর্মার থেকে থাকার খুব চান্স কম। এই ক্ষেত্রে কখন হয় ট্রান্সফর্মার থেকে একটু বুঝবেন, এখানে যখন যেইটা গ্রাউন্ড,
ট্রান্সফর্মার যে 0 পয়েন্টটা ওইটা যখন মিসিং থাকে। তো আমি এখানে দেখে নিচ্ছি কি, এখানে দেখুন আমি এসি লাইনটাকে ফ্লাশিং করে দেখে নিচ্ছি কি গ্রাউন্ডের সাথে জিরোর মানে গ্রাউন্ড মানে 0 দুটোই একই, ঠিক আছে। 0 12 12 0 12 আর এখানে প্লাস 12 ভোল্টেজ গ্রাউন্ড আর মাইনাস 12 ভোল্টেজ, তো দুটোই একই জিনিস, ঠিক আছে। মানে গ্রাউন্ড আর 0 দুটো কনফিউজ হবেন না। তো এখানে দেখুন 0টা কোনো কারণে মিসিং হলে, মানে 12 0 12 0টা মিসিং হলে এই প্রবলেমটা দেখা যেতে পারে। কিন্তু এই ক্ষেত্রে 0 প্রেজেন্ট ছিল, আমি যেটা ট্রান্সফর্মারটাকে ফ্লাশিং করে দেখে নিচ্ছি। এইটা কিন্তু আমি সব কাজটা পুরো সিরিজ লাইনে করছি, তো আপনাকেও আমি জানিয়ে দিচ্ছি সিরিজ লাইনে আপনি এটা করবেন। তো এখানে আমি একটু ডায়োডগুলোকে সোল্ডার করতেই আমার এই প্রবলেমটা সলভ হয়ে গেছে। দেখুন এখানে আর কোনো ডিসি ভোল্টেজ আসছে না, আর এখানে মাইনাস ভোল্টেজটা যেটা প্রেজেন্ট ছিল না সেটাও চলে আসছে। তো এই ক্ষেত্রে আমার রিপেয়ারটা কমপ্লিট। আমি আইসিটা আবার পুনরায় লাগিয়ে দেবো, আর এটার আইসির প্রবলেম ছিল না, আর সেই ক্ষেত্রে আমার এটা আইসি চেঞ্জ করার কোনো দরকার নেই। তো চলুন, আমার এই রিপেয়ারটা এখানেই সম্পূর্ণ হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন, আর কোনো আপনার যদি অসুবিধা থাকে অবশ্যই আপনি কমেন্ট করে দেবেন। আর এই রকমই ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা।